প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি প্রকৃতির কোলে, পাখিদের মেলায়, বিশেষ করে বক আর ফিঙেদের মেলায়। সাদা সাদা বক আর কালো কালো ফিঙে, এছাড়া সাথে কিছু গোশালিক আর কিছু ভাতশালিক আছে। এই যে মাঠে এখন এই যে জল দেয়া, এই ধান চাষের জন্যে জমি তৈরি হচ্ছে, চাষ করা হচ্ছে, জল মাটিটা কাদা করে দেয়া হচ্ছে। পাশে কিছু জায়গায় আগেই চাষ করে ধান পাতো লাগানোও হয়ে গেছে। বকেদের জন্য চাষিদের কিছু ক্ষতি হয়, এটা ঠিকই, কারণ বকেদের বড় বড় পায়ে ধানের গাছ বা অন্যান্য অনেক ফসলের, বিশেষ করে ধানের সময় ধান গাছে প্রচুর জল লাগে তো, আর বকেরা ওর মধ্যে থেকে পোকামাকড় খাওয়ার জন্য আসে, একটু ক্ষতি হয়। তবু সে ক্ষতি স্বীকার করে নেন। কেউ কেউ হয়তো এখন মানুষ একটু সচেতন হয়েছেন, আগে অনেক সময় বিষ টিষ দিয়ে রাখতো বা ফাঁদ ঠাত পেতে রাখতো, এখন একটু আইন করা। তাছাড়া মানুষ একটু সচেতনও হয়েছে, কারণ পাখিরা তো প্রকৃতির জীব, তাদেরও তো এই জিনিসটা উপর অধিকার আছে, এই প্রকৃতির উপর। বকের সাদা হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে চালতে পোতা আর মাধবপুরের মাঝামাঝি এক জায়গা, ইছামতির পাড়ে। ঠিক আমি যেখান থেকে ছবিটা তুলছি তার পিছন দিকেই ইছামতি, আমার প্রিয় জায়গা। দেখুন একটা ফিঙে কতক্ষণ দাঁড়িয়ে শূন্যে দাঁড়িয়ে তারপরে হচ্ছে শিকারটা ধরলো। ফিঙেদের লেজগুলো কিন্তু রুই কাতলা মাছের মতো। রুই কাতলা মাছের লেজ যেমন হয়, ফিঙেদের পাখিদের লেজও সেরকম হয়। ওই তারে উপরে যে 11,000 লাইন আছে, ওই তারে ফিঙেরা আছে, আর নিচেই সাদা বকের পাল। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। এগুলো হচ্ছে শালিক, ভাতশালিক। দুটো কালো ফিঙে এসে বসলো। এখানে আসলে আমার মন প্রাণ যেন ভরে ওঠে, কোথাও যেন আমার মনটা হারিয়ে যায়, একটা অনাবিল ভালোবাসায় ভরে যায়। হয়তো আরো অনেকেরই যায়। ওই যে উপরে সব তারে ফিঙেরা। ওই দাদা আবার মাঝে মাঝে একটু বকেদের উড়িয়ে দিচ্ছিলেন আমার ছবি তোলা দেখে, যে যাতে ছবি তুলতে পারি, কিন্তু আমি বারণ করলাম যে না, ওরা ওদের মতো খেলা করুক। এর মধ্যে দিয়ে কাজের ফাঁকে ফাঁকে সময় করে এই সমস্ত জায়গায় ঘুরতে ঘুরতে কখন যেন সময় কেটে যায়। কতদিন চলবে এভাবে কে জানে। কিন্তু যাই দিন এমনি যদি যাই যাক না। প্রকৃতির কোল থেকে, আমার বাংলা মায়ের কোল থেকে এদের সঙ্গে একটু নিজস্বী তুলে নিচ্ছি। উপরে কালো ফিঙে আর নিচেই ধলা বক, অর্থাৎ সাদা বক। সবাই ভালো থাকবেন, আজকের মতো আসি।